Assalamualaikum. Hello my dear viewers. Welcome back to our channel. আমি আয়েশা রহমান মেহরিমা রান্নাঘর এন্ড টুকিটাকি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিন্ন স্বাদের নতুন একটি রেসিপি বোয়াল মাছের কষা। চলুন দেখে আসি ভিউয়ার্স। প্রথমে আমি একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। আর দেব 1 টেবিল স্পুন পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন রসুন। ভিউয়ার্স দেখুন, এখন দিয়ে দিব 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 টেবিল স্পুন মরিচের গুঁড়া, এখন আমি পুরা মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন বুঝবেন যে মশলাটা হয়ে গেছে। এখন আমি সেই কষানো মশলার মধ্যে আমি বোয়াল মাছটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এখন আমি মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মশলা মাছের গায়ের সাথে মিলিয়ে দেব ভালোভাবে। মশলার সাথে মাছটা মেশানো হয়ে গেছে, এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট পরে ফিরে আসছি। এখন আমি ঢাকনা উঠিয়ে নিব আর মাছগুলো আস্তে আস্তে উল্টে দিব। হ্যাঁ, মাছ উল্টানোর সময় তাড়াহুড়া করা যাবে না, কারণ মাছগুলো ভেঙে যেতে পারে। আমি আস্তে আস্তে সবগুলো মাছ উল্টে নেব। দেখুন ভিউয়ার্স, আমার সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে। আমার মাছগুলো কিন্তু ভাঙেনি। দেখুন ভিউয়ার্স, মাছের কালারটা কি সুন্দর আসছে, আর মাছের ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। এখন আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিব, কারণ এই পেঁয়াজটা দিলে একটু মিষ্টি ভাব থাকে। আর দিয়ে দেব 1/2 লিটার পানি। হ্যাঁ, আর এখন আমি নেড়ে চেড়ে নিব। আর কাঁচা পেঁয়াজটা দিয়েছি আমি 1 টিস্পুন। এখন আমি ঢাকনাটা ঢেকে দেব আর 5 মিনিট পর ফিরে আসছি। আমি এখন ঢাকনাটা উঠিয়ে নেব আর আমি হালকা হাতে মাছটা নেড়ে চেড়ে নেব। আর আস্তে আস্তে কিন্তু মাছটা নাড়তে হবে, না হয় মাছটা ভেঙে যাবে। দেখুন, দেখুন ভিউয়ার্স, আমার বোয়াল মাছের কষা রেডি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমার বোয়াল মাছের কষা রেসিপিটি রেডি হয়ে গেছে। আর দেখুন ভিউয়ার্স, আমার রেসিপিটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে। তো যাদের মুখে রুচি নেই বা মাছ খেতে চায় না, তারাও কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার ভালো লাগবে। আর আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটিকে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর সবার আগে আমার রেসিপিটি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।